হাই গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো দেখুন, আজকে আমি একটা দারুণ দুর্দান্ত লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। এটা চিকেন। তো আমি আজকে এটা কি নিশ্চয়ই দেখে চিনতে পারছেন। তো আমি আজকে বানাতে চলেছি ধনিয়া চিকেন। তো এটা দেখার জন্য ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই আপনারা রেসিপিটি ফলো করে দেখতে পারবেন যে আমি কি করে এটাকে বানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। চিকেনটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, তো তার জন্য দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা রসুন বাটা আছে, তো সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টক দই, আর অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। তো আমার উপকরণগুলো দেয়া হয়েছে, আমি একটু এবার ভালো করে মেখে নেব। আমি এবার ধনেপাতা পেস্টটা দিয়ে দিচ্ছি। পুরোটা দেব না, কিছুটা তুলে রাখছি, পরে আবার দেব। তো ম্যারিনেট করার জন্য অল্প করেই দিলাম। তো বন্ধুরা, এখানে 1 কিলো চিকেন আছে। তো 1 কিলো চিকেনের মধ্যে আমি 250 গ্রাম ধনেপাতা পেস্ট করেছি। তো 250 গ্রাম ধনেপাতা পেস্ট করার মধ্যে মনে করুন 150 গ্রামের মতো আমি এখানে ম্যারিনেট করার জন্য নিয়েছি, আর 100 গ্রাম আছে, সেটা আমি পরে দেবো। হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। তো আমি এবার এটাকে, তো তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো আমার ফোড়নগুলো লাল লাল হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে অনেকক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজাটাতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো ম্যারিনেট করা চিকেনটা এবার আমি দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে এবার চিকেনটাকে ফ্রাই করে নেবো আর একটু। তো আমি ফ্রাই করার পরে ঢাকা দিয়েছিলাম, তো ঢাকাটা এবার তুলে নিচ্ছি। 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। যখন জল বেরিয়ে গেছে একদম, আমি কিন্তু আর কোনো জল দেবো না। তো এই জলটাই, যে জলটা বেরিয়েছে, তো এই জলটাই মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু আর কোনো জল ইউজ করবো না এটার মধ্যে। মাংসটা প্রায় সিদ্ধই হয়ে গেছে, এই যে ছেড়ে যাচ্ছে, তো সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো মাংসটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো নরম হওয়ার কারণ একটাই, কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবেন আপনারাও। ম্যারিনেট করার কারণে কিন্তু মাংসটা খুব সুন্দর নরম হয়েছে, এবং কোনো জল দিতে হবে না। তো এই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন রেসিপিটি। খুব সুস্বাদু একটা খাবার, দারুণ হবে খেতে। বন্ধুরা, আমার চিকেনটা একদম কমপ্লিট হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে পুরো। তো আমি এবার একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। দারুণ সেন্ট বেরিয়েছে। তো আমি এখন আরেকটু ধনেপাতা অ্যাড করব, যেটা আমার তুলে রাখা ছিল। তো আরেকটু ধনেপাতা আমি অ্যাড করে দিচ্ছি। তো শীত মানেই ধনিয়া চিকেন, কোনো কথা হবে না। দারুণ একটা রেসিপি, আপনারা অবশ্যই দেখেছেন। তো আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন, করে দেখবেন। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।